হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি প্রবাস বার্ড ব্রিডিং অ্যাক্টিভিটি চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বার্ড লাভারকে জানাই নমস্কার। ভিউয়ার্স, আমি বাড়ির ছাদে আছি আর আপনাদের জিনিস দেখাই। কলোনি দেখতে পাচ্ছেন, অনেক দিন হয়েছে কলোনি নিয়ে ভিডিও ছাড়িনি, কারণ কলোনির অবস্থাটা খুব খারাপ ছিল এবং কলোনিতে পাখি ছিল না। আর এটা তো ওপেন ছাদেই আছে দেখতে পাচ্ছেন। তো আর কলোনির এখন আর কিচ্ছু নেই, সব খারাপ হয়ে গিয়েছে, তো ভেঙে ভেঙে গিয়েছে। এবং কলোনিটা আমি আর বেশি পাখি রাখিনি এখানে, অনেক দিন হলো এটা ফাঁকা আছে। তো যা কিছু পাখি ছিল বিক্রি করে দিয়েছিলাম, আর কিছু পাখিকে নিচে সেপারেট কেজে করেছিলাম। আর এই জাল ফাল ছাড়ানো হয়ে গেছে, শুধু এটা জাল ছাড়ানো বাকি আছে। তো অলমোস্ট এই কলোনি করে আমার তেমন কিছু লাভ হয়নি, উল্টে লসই হয়েছে সত্যি কথা বলতে। কারণ জাল ফাল কিনে বা এই যে কাঠের ফ্রেম ফ্রেম বানিয়ে, আর ব্যাপারটা হচ্ছে আমার তো খোলা ছাদ, তো এখানে কোনো প্রোটেকশান নেই বা পাঁচিল ফাঁচিল নেই। ঝড় ফড় যদি জোরে হয় তাহলে কিন্তু এটা উড়ে যাওয়ার চান্স থাকতো বা ভেঙে যাওয়ার চান্স থাকতো, এটা একটা ভয় ছিল। এবং বৃষ্টি বৃষ্টি হলে নিচে তো কোনো রকমের কিছু নেই, তো জলটা কিন্তু বাইরের জল কিন্তু ভেতরে ঢুকে যেত এবং এরকম হতো। তো সেই জায়গাতে একটা সমস্যা ছিল। আর কলোনিটা আমার করার পরে মনে হয়েছে যে কলোনিটা অনেকটা হাইট হয়ে গেছে, লম্বাটা এখান থেকে লম্বাটা তো এই পর্যন্ত হলে ভালো হতো। এই ধরুন 3 ফুট এইরকম হাইটের কলোনিটা হলে তাহলে খুব ভালো ছিল, ঝড়ফড় হলে কোনো সমস্যা হতো না। আর যেহেতু একদম ওপেন খোলা স্পেসে আছে, তো এই ক্ষেত্রে কি হয়, যে ঝড়ফড় হলে আবার তার ঝাপটা ফাপটা দেওয়া বা পর্দা টাঙানো, বা যে বৃষ্টির জলটা যাতে ভেতরে না ঢোকে সেই ব্যবস্থা করা, এরকম বিভিন্ন রকমের সমস্যা ছিল। আর কলোনিতে বলতে প্রোগ্রেস সেরকমভাবে আমার হয়নি, অনেকে কলোনি করে, কলোনিতে খুব ভালো প্রোগ্রেস হয় আমি দেখি। বাট আমার কলোনিটা ঠিক শ্যুট করেনি, সেখানে পাখিদের মারামারি, যে বদ্যি পাখি বিশেষ করে হাঁড়ি দখলের জন্য যে মারামারি ব্যাপারটা হয়, তো সেটা অনেকটা ব্রিডিং সেশনটা কমপ্লিট ভালো করে হয় না। ধরুন ডিম পারলো, সেই ডিমটা অনেকদিন তা দিল, বাচ্চা ফুটলো, সেই বাচ্চাগুলোকে ফেলে দিল অন্য কোনো ধাড়ি এসে। তো এই যে টাইমটা পুরোটাই নষ্ট হয়ে গেল, যেটা সেপারেট কেজে হয় না। আর কলোনি অনেকে করে এই কারণে করে যে একসঙ্গে অনেকগুলো পাখি থাকবে, ধরুন 10 জোড়া পাখি একসঙ্গে একই জায়গাতেই ব্রিডিং করবে বা সেখানে থাকবে। তো একবার জল খাবার দিলাম তো হয়ে গেল, কাজ শেষ। আর সেপারেট হলে 10টা জায়গাতে আলাদা আলাদাভাবে আপনাকে জল খাবার দিতে হবে, তো সেই জায়গায় টাইমের ব্যাপারটা বা সময়ের ব্যাপারটা থাকে। তো সেই জন্য কলোনি করে, কিন্তু কলোনি করলে আপনার যেমন টাইমটা বাঁচবে, তেমন কিন্তু ব্রিডিংটা কিন্তু ভালো হবে না খারাপ হবে সেটা আমি বলতে পারছি না। আমার ক্ষেত্রে ভালো হয়নি। যা এখন দানার দাম আর খাবার খরচা, যা ব্রিডিং ওর থেকে পাওয়া, তো পাখির যা দাম, সেখান থেকে পোষায় না। আর সত্যি কথা বলতে কি, এই যে পাখির একটা টাইম, কারণ বদ্যি পাখি একটা বাচ্চা থেকে বড় হতে অলমোস্ট 45 দিন, মানে 1.5 মাস টাইম লাগে। তো সেই 1.5 মাসের মধ্যে যদি কোনো কারণে একটা বাচ্চা, মানে ডিম ফোটা থেকে বড় হওয়া পর্যন্ত বা খাওয়া দাওয়া শেখা পর্যন্ত, তার মাঝখানে যদি সেই বাচ্চাটা, হয়তো দেখুন 1 মাস হয়ে গেল, হওয়ার পরে যে বাচ্চাটা যদি মারা যায়, তাহলে এই টাইমটা নষ্ট হচ্ছে। এবং সেখানে কিন্তু আমরা সেপারেট কেজে করলে কিন্তু সেই টাইমে কিন্তু ভালোভাবে সেই রেজাল্টটা পেতাম। তো সেই জায়গা থেকে কলোনিটা করে একটু সমস্যা হয়েছে, বাট কলোনি অনেকের ভালো হচ্ছে, ঠিক আছে। আর যদি আপনারা কলোনি করতে চান তাহলে এরকম খোলা স্পেসে করবেন না, একটু সেখানে ঘরের মধ্যে কলোনি করুন, ঠিক আছে। তাহলে কিন্তু এই যে ঠান্ডার সময় ধরুন জোরে যদি হাওয়া হয়, বা আপনার এখানে পর্দা টাঙাতে হবে। ঘরের মধ্যে হলে কি হয়, সেখানে কিন্তু আপনি একটা প্রোটেকশান পাবেন আলাদা করে, ঝড় জল বা রোদ্দুর থেকে আপনি আটকাতে পারবেন গরমের সময়। তো এটা কিন্তু খোলা স্পেস, যেমন কোনো চিল ফিল যদি এসে এই ডাইরেক্ট কিন্তু পাখির জালে কিন্তু ওখানে ছোঁ মারে, তো পাখিগুলো ভয় পায়। বিড়াল ফিড়াল, আমাদের ছাদ তো পুরো খোলা ছাদ, তো বিড়াল ফিড়াল উঠে আসে। এই হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁড়িগুলো অলমোস্ট কিছু কি জাভাকে দিয়ে দিয়েছি, আর কিছু নিচে বদ্যি যেগুলো আছে তাদেরকে দিয়েছি, আর এখানে কিছু আছে। তো এটা পরে কাজে লেগে যাবে, জাভাকে আবার যখন বাড়াবো তখন এই হাঁড়িগুলোই দিয়ে দেবো। আর বদ্যি করলে তো অবশ্যই বদ্যির ক্ষেত্রেও কাজে লাগবে। আর তবে এই খোলা ছাদে আমার মনে হয় না করাই ভালো। আর আমি করে যেটা শিখলাম, তো সেটাই আপনাদের শেয়ার করলাম। খোলা ছাদের ওপর যদি করতেই হয় তাহলে একটু নিচু করে করুন, এবং সেটাকে আপনি সেফটি সিকিউরিটি যাতে ভালো করে দিতে পারেন, এবং আপনার উপর ডিপেন্ড করছে। তো সেটা আপনি যেরকমভাবে কেয়ার করতে পারেন, ধরুন আপনি কোনো ধারের দিকে ইট ফিট গেঁথে আপনি একটু পাঁচিল মতন তুলে নিলেন, ওপরে একটা সেট কিছু করে দিলেন, টিনের সেট, তারপরে সেখানে আপনি পাখি করে করতে পারেন, সেটা ভালো। কিন্তু এরকম খোলা ছাদে করতে গেলে সমস্যা একটু হয়। তো এটাই আপনাদের শেয়ার করলাম। বলুন ভিডিওটি কেমন লাগলো, কমেন্ট করে জানান। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন,
আর যদি আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন আজকে ভিডিওটি এই পর্যন্ত। বাই বাই, থ্যাংক ইউ।